হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, 36টি জাতের প্রতি আন্তরিক ধন্যবাদ। আমার দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আমাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। জি মামারা আবুল মামার বাইক সেন্টারে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। জি মামারা এখনও করেননি, দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা গাড়িগুলো আপনার পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো এজে যায়, সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, করতাৎ করলে গাড়ি নেয় না, ইউএসবি আর একটা নতুন আমি এখন পাঠাই। আসুন যে গাড়িটা দেখতে পাচ্ছেন TVS মেট্রো 100cc সেলফ স্টার্ট, অ্যালাই রিং, ডিজিটাল স্মার্ট কার্ড, এককালীন জমা, 23 সাল পর্যন্ত 17 সালের গাড়ি। মাথায় রাখবেন 17 সালের গাড়ি। মিটার দেখাবো সাদা মিটার, 17 থেকে 23 পর্যন্ত ক্লিয়ার। তাহলে হিসেব করেন আর কটা দেওয়ালে ইচ্ছে, তাহলে কাজ। যাই হোক, রেট কত, দাম কত, মূল্য কত, কত কিলো গাড়ি চললো আপনাদের মাঝে তুলে ধরবো। ভালো করে দেখবেন, সুন্দর করে দেখবেন, শর্ট ভিডিও আর বেশি বড় ভিডিও। সিট দেখবেন কেরিয়ার, প্যানেল কভার, সিগন্যাল, মাঠগার্ড, টায়ারিং, সকাপ, স্যালেঞ্জার 100 আছে গাড়ি। গাড়ি খারাপ নাই, গাড়ি ভালো আছে। একবারে আমি স্টার্ট করে গাড়িটা দেখে দেই। আরে মাথায় লষ্ট মামা, আমার সাউন্ড কোয়ালিটি এত সুন্দর আছে। দেখেন আমি কিন্তু পিক আপ ছেড়ে দিছি, সাউন্ড বুঝতে পারবেন না। যাই হোক, পিক আপটা না দেখায়। দেখালাম সুন্দর সাউন্ড, একবারে পিক আপ দিয়ে আপনি বুঝতে পারবেন না গাড়ি বন্ধর কোনো সেন নাই। গাড়ি কিন্তু এখন স্টার্ট আছে, পিক আপ সাইডে দেখালাম। হ্যাঁ, যাই হোক, ভালো আছে, খারাপ নাই। 100 বলা যাবে না, সেকেন্ড হ্যান্ড বলতে হবে, তাহলে ভালো লাগবে। যাই হোক, দেখবেন ভালো করে কাটা নাই, ভাঙ্গা নাই, সুরে নাই। সেকেন্ড হ্যান্ড টুকিটাকি ডাক থাকতে পারে, ওটা ধরা যাবে না। বাম্পার কাজ করলে হলে সমস্যা নাই, যা আছে কাছে তাই যাবি সাথে। ইঞ্জিন খোলা পড়েনি, ক্লাস প্লেটের হাত পড়তে পারে, পড়বেই। নতুন গাড়ি কিনলেও কিন্তু মামা পরে। ভালো করে দেখবেন, সুন্দর করে ভালো করে দেখবেন। এই যে এটা দাগ স্টিকার বদলে 200, 400, 500 আপনি করে নিলেন, সমস্যা নাই। আসুন, মাথাও ভালো, মাঠঘাট ভালো, সকাপ ভালো, টায়ার ভালো, সব কিছুই। গাড়ি ধোয়া মোছা হয়নি, ধোয়া মোছা করে দেবনি, এখন চকচকা করে দেবনি। এটা স্টিকারগুলো চেঞ্জ করলে 100 আপনিও করতে পারেন, আমিও করতে পারি। এলে ধোয়ই নিত, মানে কি কমার কিচ্ছু, ধোয়া মশা কোনো কিছু হয়নি মামা। মন খারাপ করে লাভ নাই। ভালো করে দেখবেন, সেলফ স্টার্ট, ডিজিটাল স্মার্ট কার্ড, বগুড়ার মালিক, ঢাকার প্লেট, নাম ট্রান্সফার করলে আমি করে দেবো। একবারে ময়লা টয়লা বাজে আছে, ধুলে চকচকা ওই মামা, বুঝছেন? কাছে আসে নেবেন, ভালো লাগবে, সুন্দর লাগবে। সীমিত কম দাম রেট দেবো, নেওয়ার মতো রেট দেবো, বুঝছেন? খারাপ নাই, ভালো আছে। তাই আসুন, টায়ারও ভালো, সবই ভালো আছে, মা খারাপ নাই। তাই আসুন, ঢাকার নাম্বার 503213, অর্থাৎ এটা কি কয়, উল্টো পাল্টা করেছে। যাই হোক, ঢাকার নাম্বার, শিক্ষিত, লেখাপড়া বেশি করতে ভুল ভ্রান্তি হতে পারে। এই দেখেন 503213। এখন মিল করে আপনারাই নিয়ে আমাকে ফোন দিয়ে কমেন্ট করে জানান, এত টেনশন করার দরকার নাই। দেখ গাড়ি কত কিলো চললো, কি অবস্থায় গাড়ি চলছে। ওটা কত রে, 8000? হ্যাঁ মামা, এখন 8000 কি করেছে, 8000
মামা আমি মিল করে পান না 8,000 19 26 পয়েন্ট 8,000 19 কিলো 26 পয়েন্ট মাথায় রাখবেন, মেমোরিতে রাখবেন। ভুল ভ্রান্তি হতে পারে, মিটার দিয়ে কেউ গাড়ি কিনবেন না, ঠিক আছে? টেনশন সমস্যা নাই, এলে গাড়ির তেল বলা লাগে না। কেউ যদি কয় যে 1,000 টাকা কিলো মানে 72 কিলো চলে বিক্রি করছিলাম আমার জীবনে, এলে গাড়ি 72 70 75 কিলো যায়, এরে কাউকে কর অপেক্ষা করে না। এখন রেট কত, দাম কত, মূল্য কত, গোটাল বিশ্ব বাজারে দাম কম, শোরুমে দাম কম, আবুল মামার কাছে দাম সীমিত, দরদাম আর বেশি কিছু করার দরকার নাই। দাম দিলাম 66,500, মাথায় রাখবেন, মেমোরিতে রাখবেন, 66,500, তেমন কম বাড়া থাকবে না। 500 আর 1,000 হোক, এর মধ্যেই কিনা বেচা হবে। এবারে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, করোনা ভাইরাস বিরতভাবে চলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।